স্টুডেন্টস, এর আগের ভিডিওতে তোমাদের আমি এখানটা পড়াচ্ছিলাম, তাই তো, যে কোন মেটালের কী রকম ক্যারেক্টারিস্টিক্স থাকে। তো আজকে আমি তারপর থেকে কন্টিনিউ করাচ্ছি। আচ্ছা, লাস্ট পয়েন্টটা আমি আরেকবার একটু রিপিট করে দিচ্ছি, কারণ মনে হয় এটা আমি বলতে বলতে একটা কারণবশত একটু স্টপ হয়ে যেতে হয়েছিল। তো দেখো এবার এটা কি বলেছে, ডায়মন্ড অ্যান্ড গ্রাফাইট আর টু অ্যালোট্রোপস অফ কার্বন, মানে কার্বনেরই রূপ, ফর্ম, ডায়মন্ড আর গ্রাফাইট। দে ডিফার ইন ভেরিয়াস ফিজিক্যাল প্রপার্টিজ, তাদের বিভিন্ন রকম ফিজিক্যাল প্রপার্টি থাকে। ডায়মন্ড ইজ মাচ হার্ডার দ্যান গ্রাফাইট, তাহলে বলছে কি না, ডায়মন্ড হচ্ছে গ্রাফাইটের থেকে অনেকটা হার্ড। তাহলে আমরা কি ইউজ করব পেন্সিলের লিড বানাতে? না, যেহেতু সফট হয় গ্রাফাইট ডায়মন্ডের থেকে, আর আমাদের কাগজে ব্ল্যাক কালারের মার্ক হয়, তাই এটা অ্যাপ্রোপ্রিয়েট। তো তোমাদের কিন্তু এগুলো কোয়েশ্চেনে আসে, তাই কাজেই এগুলো একটু ভালো করে পড়বে। নেক্সট দেখো আসছে, ওয়াই ইজ ডায়মন্ড ইউজড ইন মেকিং ড্রিলিং বিটস ইউজড ইন পেট্রোলিয়াম এক্সপ্লোরেশনস। তাহলে বলেছে ডায়মন্ড কেন ইউজ করা হয় ড্রিলিং বিটস ইউজড ইন পেট্রোলিয়াম এক্সপ্লোরেশনে। তাহলে বলেছে দেখো, ডায়মন্ড ইজ দ্য হার্ডেস্ট অ্যামং অল ন্যাচারালি অকারিং সলিডস। তাহলে সব সলিডের মধ্যে ডায়মন্ড হচ্ছে সবচেয়ে শক্ত। ডায়মন্ড বিটস মানে টুকরো, ক্যান কাট থ্রু লেয়ার্স অফ রক, পাথরকে কেটে দিতে পারে, ঠিক আছে। রাদারফোর্ড রিকোয়ার্ড ভেরি থিন মেটালিক ফয়েলস ফর হিজ এক্সপেরিমেন্ট অন অ্যাটমিক স্ট্রাকচার। তাহলে উনি একটা অ্যাটমিক স্ট্রাকচারের উপর এক্সপেরিমেন্ট করেছিল, যেটা তোমাদের এরপর আসবে। ওখানে রাদারফোর্ডের খুব পাতলা পাতলা মেটালিক ফয়েলসের দরকার হয়েছিল। তো ওখানে সাধারণত আমরা গোল্ডটাই মনে হয় মোস্ট প্রবাবলি, গোল্ড ইউজ করা হয়েছিল। গোল্ড ইজ দ্য মোস্ট ডাকটাইল মেটাল, মানে যেটা আমরা অলরেডি পড়েছি, যেটা হচ্ছে যে তারের মধ্যে দিয়ে একদম সরুভাবে যেতে পারবে, তাই তো। তাই জন্য এটাকে আমরা খুব পাতলা ফিল্ম হিসেবে ইউজ করতে পারবো। আর আমরা এটাও পড়েছি যে গোল্ড হচ্ছে খুবই ম্যালিয়েবল, মানে বিটেন ইনটু শিটস, মানে পিটিয়ে পিটিয়ে শিট পাতলা পাতলা বানানো যেতে পারে। তো এটার জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট। নেক্সট দেখো বলেছে, ইম্যাজিন দ্যাট ডায়মন্ড হ্যাজ বিকাম চিপার দ্যান গ্রাফাইট। মনে করে দেখো যে ডায়মন্ড সস্তা হয়ে গেছে গ্রাফাইটের থেকে, তাহলে কি আমরা ইউজ করব? এটা অতটা দরকার নেই। নেক্সট আসছে দেখো, কেন কুকিং ইউটেন্সিলস, মানে আর আমাদের রান্নার যে বাসন থাকে সেগুলোর হাতা না মানে ওই সাইডের যে ধারগুলো, হ্যান্ডেলগুলো কেন প্লাস্টিক দিয়ে কোট করা থাকে? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নাকি প্লাস্টিক হচ্ছে পুয়ার কন্ডাক্টর অফ হিট, এটা আমরা অলরেডি জানি, তাই তো, যেটার মধ্যে প্লাস্টিকের মধ্যে থেকে ইজিলি হিট পাস হয় না। তাহলে আমরা যদি প্লাস্টিকের কোট করি, তাহলে ওই হট ভেসেল মানে কড়াইটার থেকে আমাদের হাতে হিটটা ট্রান্সফার হতে দেয় না। নেক্সট দেখো বলেছে, হোয়াইল ওয়ার্কিং অন লাইভ ইলেকট্রিক্যাল ওয়্যারস, মানে যখন আমরা তার নিয়ে কাজ করব, তখন টেকনিশিয়ানসরা কেন কাঠের সিঁড়ি ব্যবহার করে, স্টিলের কেন ব্যবহার করে না? তো দেখো বলেছে যে যেহেতু স্টিল গুড কন্ডাক্টর অফ ইলেকট্রিসিটি, তাই সেটা একটা প্যাসেজ হিসেবে কাজ করে। মানে কারেন্ট ইজিলি ফ্লো হতে পারে ওই তার আর ইলেকট্রিক্যাল, মানে তারের যে ইলেকট্রিক্যাল ওয়্যারস থেকে আমাদের বডি আর স্টিল, মানে মাঝখানে আমাদের বডিটা একটা মিডিয়াম হিসেবে কাজ করতে পারে, ইলেকট্রিসিটিটা খুব ইজিলি আমরা শক খেতে পারি, ঠিক আছে। তো তাই জন্য যখন আমরা কাঠের বা যারা দাঁড়ায় তারা যখন কাঠের সিঁড়িতে দাঁড়ায়, কাঠ যেহেতু পুয়ার কন্ডাক্টর, তাই জন্য ওরকম কোনো অ্যাক্সিডেন্ট হয় না। এই জন্য যখন আমাদের বিদ্যুৎ পড়ে, এটা কিন্তু তোমরা সবাই মনে রাখবে যে যখন আমাদের ওই বাজ পড়ে বা বিদ্যুৎ পড়ে, তখন কিন্তু কোনো রকম ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স আমাদের বলে যে ইউজ করতে না, বলে যে সুইচ অফ করে দিতে। আর সুইচগুলো কিন্তু এমনি খালি হাতে বলে না অফ করতে, বলা হয় যে কাঠের বা প্লাস্টিকের কিছু দিয়ে ওটাকে অফ করতে সুইচগুলো। আর কখনো চার্জও মোবাইলে কিন্তু দেবে না তখন, কারণ তখন ওটা খুব ডেঞ্জার হয়ে যায়। আচ্ছা, তখন ফোনেও কথা বলতে নেই। নেক্সট দেখো
আর বলেছে হোয়াই আর দ্য স্ট্রিংস অফ সিতার মেড ফ্রম মেটাল অ্যান্ড নট ফ্রম নাইলন। তাহলে নাইলন দিয়ে কেন নয় আর মেটাল দিয়ে কেন হয়? এটা খুব সোজা, যে নাইলন হচ্ছে নন মেটাল, তো যখন স্ট্রাক মানে বাজানো হবে সেটাতে একটা শার্প মেটালিক সাউন্ড প্রডিউস হবে না, যেটা মেটালরা প্রডিউস করে। তো তাই জন্য মেটাল সুটেবল ফর প্রডিউসিং অ্যান অ্যাকোস্টিক্যালি প্লিজিং সাউন্ড। অ্যাকোস্টিক্যালি মানে এই যেগুলো গিটার, সিতার এরকম টাইপের যে বাজনা মানে ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে। নেক্সট দেখো বলেছে আর স্টেনলেস স্টিলের যে বটল আর একটা প্লাস্টিক বটলের যদি ইকুয়াল পরিমাণ জল রাখা হয় সেম টেম্পারেচারে রেফ্রিজারেটরের ভেতরে, তাহলে মেটালিক যে বটলটা সেটা কেন ঠান্ডা লাগবে ধরলে? তো দেখো বলেছে এটাও ইম্পর্টেন্ট, প্লাস্টিক হ্যাজ আ মাচ লোয়ার থার্মাল কন্ডাক্টিভিটি রিলেটিভ মানে কম্পেয়ার টু মেটাল। ঠিক আছে, তার মানে যে হিট যে ট্রান্সফার হয় বা হিট যে ফ্লো হবে সেটার ক্ষমতাটা প্লাস্টিকের কম থাকে, কিসের তুলনায়? মেটালের তুলনায়। তাই জন্য বেশি হিট পাস হবে আমাদের হাত থেকে কোথায়? ঠান্ডা যে স্টিলের বটলটাতে, তাই জন্য এটাকে ঠান্ডা বেশি মনে হয়। নেক্সট দেখো বলেছে আ বার্নিং ইলেকট্রিক বাল্ব, যেটা খুব গরম হয়ে যায় কিছুক্ষণ পরে। কেন না? তার ভেতরে ফিলামেন্ট রয়েছে টাংস্টেনের, এটা আমরা সবাই জানি। এটা যা হয়ে গেল, এটা অতটাও দরকার নেই। এবার দেখো আসছে খুব খুব ইম্পর্টেন্ট, সবাই খুব মন দিয়ে শুনবে, কারণ এখান থেকে তোমাদের কোয়েশ্চেন আসেই আসে, আর কোয়েশ্চেন আসুক না আসুক তোমাদের এগুলো খুব ভালো করে বুঝতে হবে। তো দেখো এবার কি বলেছে, অ্যাসিডিক অর বেসিক প্রপার্টিস অফ অক্সাইডস। তো দেখো আমরা অক্সাইডস জানি, যে মেটাল অক্সাইডস যেরকম হয় ম্যাগনেসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড, এইগুলো কীরকম টাইপের হয় নেচারে? না বেসিক হয় নেচারে, মানে তাদের প্রপার্টিটা হচ্ছে বেসিক হবে, নট অ্যাসিডিক। ঠিক আছে, দ্য ওয়ার্ড বেসিক মানেটা কি এখানে বোঝাচ্ছে? না এই যে অক্সাইডগুলো অ্যাসিডের সাথে রিয়্যাক্ট করে, মানে মেটাল অক্সাইডগুলো যখন অ্যাসিডের সাথে রিয়্যাক্ট করবে তখন জল আর নুন প্রডিউস করবে। আমরা এটা অলরেডি পড়েছিলাম বা পড়ে এসেছি যে নিউট্রালাইজেশন রিয়াকশান এটা হয় যে অ্যাসিড আর বেস মিলে কি কি প্রডিউস হয়? সল্ট আর ওয়াটার প্রডিউস হয়। তো এখানে দেখো এই যে মেটাল অক্সাইড এদের প্রপার্টিটা কীরকম? না বেসিক। তো এরা যখন অ্যাসিডের সাথে রিয়্যাক্ট করবে তখন সেই সেম সল্ট আর ওয়াটারই প্রডিউস হবে। ঠিক আছে, তো এটাই বলেছে। দাস ম্যাগনেসিয়াম অক্সাইড, যেটার ফর্মুলা হচ্ছে MgO। কেন না? অক্সাইড যে আয়ন সেটা হচ্ছে 2- আর ম্যাগনেসিয়ামের হয় 2+। সিমিলারলি ক্যালসিয়াম অক্সাইড হচ্ছে ক্যালসিয়াম 2+, অক্সাইড হচ্ছে 2-। এরা হচ্ছে বেসিক অক্সাইড। এরা জলে যখন রিয়্যাক্ট করে টু প্রডিউস মেটাল হাইড্রোক্সাইডস। আচ্ছা, তাহলে এবার দেখো এই যে মেটাল অক্সাইড পড়লাম, ম্যাগনেসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড, এবার বলেছে এদেরকে যদি জলে অ্যাড করি তো জলে দেখো কি থাকে? H2O থাকে। তো H2O + CaO যদি হয় তখন কি হবে? দেখো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি হয়ে যাবে। ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার মানে যখন এই মেটাল অক্সাইড জলে রিয়্যাক্ট হচ্ছে কি হয়ে যাবে? মেটালের হাইড্রোক্সাইড মানে CaOH2 ফর্মুলাটা হয়ে যাবে। ঠিক আছে, যখন অ্যাসিডরা উইথ অ্যাসিডস দে প্রডিউস সল্ট অ্যান্ড ওয়াটার। আর অ্যাসিডের সাথে আমরা পড়লাম কি কি হয়? সল্ট আর ওয়াটার। ডেসপাইট বিইং মেটাল অক্সাইড, এই যে খুব খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, মেটাল অক্সাইড হওয়া সত্ত্বেও জিঙ্ক অক্সাইড আর অ্যালুমিনিয়াম অক্সাইড এই দুটো মেটালের অক্সাইড কি প্রডিউস করে? না প্রডিউস সল্ট অ্যান্ড ওয়াটার উইথ বোথ অ্যাসিড অ্যান্ড বেস। আমরা এতক্ষণ পড়ছিলাম যে মেটাল অক্সাইডরা শুধুমাত্র অ্যাসিডের সাথে রিয়্যাক্ট করে সল্ট আর ওয়াটার প্রডিউস করছিল। কেন না? তাদের নেচারটা হয় বেসিক। কিন্তু এই যে দুটো মেটাল আছে কি কি? না জিঙ্ক আর অ্যালুমিনিয়াম, এরা যখন মানে অ্যাসিড আর বেস দুটোর সাথে রিয়্যাক্ট করলেই সল্ট আর ওয়াটার প্রডিউস করবে। কেন এটা? না এরা হচ্ছে অ্যাম্ফোটেরিক অক্সাইডস। অ্যাম্ফোটেরিক মানে এদের দু রকমেরই প্রপার্টিস রয়েছে। ঠিক আছে, তো এটা খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে যে হুইচ আর অ্যাম্ফোটেরিক অক্সাইডস নেম আসতে পারে। আর এটার যে ব্র্যাকেট করা আছে এটার কারণও জিজ্ঞাসা করতে পারবে যে
Why zinc oxide and aluminum oxide produce salt and water with both acid and base? বা এরকমও কোয়েশ্চেন আসতে পারে যে which two metal oxides produce salt and water with both acids and base, বা name to amphoteric oxide। এই লাস্ট যেটা বললাম name to amphoteric oxide, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার দেখো আমরা কি পড়েছি না, জল যখন রিয়্যাক্ট হবে ম্যাগনেসিয়াম অক্সাইড, এক্ষুনি যেটা পড়লাম, তখন কি হয়ে যাবে না, তখন হয়ে যাবে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, তাই তো। আচ্ছা, তাহলে বলেছে হুইচ ওয়ান, রেড অর ব্লু লিটমাস কালার চেঞ্জ হবে। তো আমরা জানি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডটা কি, বেস, তার মানে যখন এর মধ্যে রেড লিটমাস ঢোকাবো তখন সেটা কি কালার হয়ে যাবে, কালার চেঞ্জেস ফ্রম রেড টু ব্লু। আচ্ছা, এবার দেখো আসছে অক্সাইডস অফ নন মেটালস আর ইউজুয়ালি অ্যাসিডিক অ্যান্ড প্রডিউস সল্ট অ্যান্ড ওয়াটার উইথ বেস। তাহলে এতক্ষণ আমরা যেটা পড়ছিলাম যে মেটালের অক্সাইড হচ্ছে তাদের নেচারটা বেসিক, এই জন্য তারা যখন অ্যাসিডের সাথে রিয়্যাক্ট করে তখন তারা নুন আর জল প্রডিউস করে, কিন্তু নন মেটালেরটা তাহলে উল্টো হয়ে যাবে, তাহলে এদের হচ্ছে প্রপার্টিটা কীরকম হয়, অ্যাসিডিক। তো তারা যখন বেসের সাথে রিয়্যাক্ট করবে তখন তারা প্রডিউস করবে সল্ট অ্যান্ড ওয়াটার, ঠিক আছে। তো দেখো কিছু এরকম এক্সাম্পল দিয়েছে, কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড, সালফার ট্রাইঅক্সাইড মানে SO3, ডাইঅক্সাইড মানে দুটো, ট্রাইঅক্সাইড মানে তিনটে, আর নাইট্রোজেন ডাইঅক্সাইড আর অ্যাসিডিক অক্সাইডস। কেন না, তারা রিয়্যাক্ট করে জলের সাথে আর প্রডিউস করে অ্যাসিডস। তো আমরা একটু আগে পড়ছিলাম যে ম্যাগনেসিয়াম অক্সাইড যেরকম ছিল মেটাল অক্সাইড, তো সেটা যখন জলে রিয়্যাক্ট করে তখন সেটা হাইড্রোক্সাইড ফর্ম করে। তো এখানে যেগুলো আছে ক্যালসিয়াম ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড, সালফার ট্রাইঅক্সাইড, এগুলো যখন জলের সাথে রিয়্যাক্ট করবে তখন সেটা কি হয়ে যাবে, অ্যাসিড ফর্ম করবে, ঠিক আছে। অ্যান্ড প্রডিউস অ্যাসিডস, তারা বেসের সাথে রিয়্যাক্ট করে টু প্রডিউস সল্ট অ্যান্ড ওয়াটার। আচ্ছা, এবার এক্সেপশন দেখো আগেরটার মতন কি বলেছে যে নন মেটালের অক্সাইড হওয়া সত্ত্বেও কার্বন মনোক্সাইড আর নাইট্রাস অক্সাইড, ফর্মুলাগুলো অবশ্যই সঙ্গে সঙ্গে মেমোরাইজ করে নেবে। N2O neither turn their solution aqueous solution acidic nor react with basic solutions at নর্মাল টেম্পারেচার, ঠিক আছে। মানে এরা কি করে, তারা যখন জলে গোলে তখন তারা কোনো অ্যাসিড হয় না, মানে অ্যাসিডিক প্রপার্টি কোনো শো করবে না। আর এরা যখন বেসিক সলিউশনের সাথে রিয়্যাক্ট করে, যে আগেরগুলো দেখছিলাম যে সল্ট আর ওয়াটার প্রডিউস হচ্ছিলো, সেটাও এখানে হবে না। তো এদেরকে কি বলা হবে, কার্বন মনোক্সাইড আর নাইট্রাস অক্সাইডকে বলা হবে নিউট্রাল অক্সাইড। যেটা আগেরটা পড়ছিলাম যেরকম অ্যাম্পোটেরিক অক্সাইডস, এখানে নন মেটালের ক্ষেত্রে আসছে হচ্ছে নিউট্রাল অক্সাইড এক্সেপশন। তাহলে এরকম আসতেই পারে তোমাদের কোয়েশ্চেন যে হোয়াট ডু ইউ মিন বাই নিউট্রাল অক্সাইডস বা নেম টু নিউট্রাল অক্সাইডস, ঠিক আছে। বা এদেরকে ইন্ডিভিজুয়ালি কোয়েশ্চেন করতে পারে যে হোয়াই কার্বন মনোক্সাইড অ্যান্ড নাইট্রাস অক্সাইড ডু নট রিয়্যাক্ট উইথ বেসিক সলিউশনস, এরকম, ঠিক আছে। আচ্ছা, তো ব্লু লিটমাস অ্যাড করলে কি হবে না, হচ্ছে সেটা হয়ে যাবে কি অ্যাসিডিক হবে যখন আমরা SO3 বা NO2 এর মধ্যে দেব। আচ্ছা, হলো এটা। এবার আসছে অ্যাসিড রেন। তো যখন আমরা এই যে কোল পোড়াই বা ডিজেল পোড়াই তখন সেগুলোতে আমাদের এনার্জি জেনারেট হয়, এটা আমরা জানি, তাই তো। কম্বাশন অফ দিস ফুয়েলস মানে এই সমস্ত ফুয়েল যখন আমরা পোড়াই তখন ভেরিয়াস সালফার ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড এগুলো আমাদের অ্যাটমসফিয়ারে পৌঁছায়। অ্যাটমসফিয়ারে রিয়াকশান হয় যেটা কিনা এই সালফার ডাইঅক্সাইডকে সালফার ট্রাইঅক্সাইড করে দেয়। আর হাই টেম্পারেচার কম্বাশন অফ ফুয়েল ইন পেট্রোল ইঞ্জিনস অফ অটোমোবাইল প্রডিউসেস অক্সাইডস অফ নাইট্রোজেন, না মানে যেটা কিনা NO আর NO2, যেটা পৌঁছায় আমাদের অ্যাটমসফিয়ারে। এই অক্সিজেনটা তারপর অক্সিডাইজ মানে অক্সিজেন অ্যাড করে দেয় NOতে, গিয়ে কিসে ফর্ম হয় না নাইট্রোজেন ডাইঅক্সাইড ফর্ম হলো। এই অ্যাসিডিক অক্সাইডের জন্য
আমাদের এই অ্যাসিডিক অক্সাইডস যখন আমাদের রেনে ডিজলভ হয় মানে মেশে, তখন সেটা হয়ে যায় অ্যাসিডিক। ঠিক আছে, দিস ইজ কল্ড অ্যাসিড রেন। তাহলে এটাকেই আমরা বলি কি না অ্যাসিড রেন। তাহলে অ্যাসিড রেন আমাদের সয়েলের অ্যাসিডিটি বাড়িয়ে দেয় আর জলেরও। এই জন্য প্লান্ট আর অর্গানিজমস যারা জলে থাকে তাদের হার্ম করে। সেরকমই সালফার ডাইঅক্সাইডটা আমাদের জলে মানে বাই ওয়াটার হেল্ড ইন সয়েল, এটাতে অ্যাবজর্ব হয়ে যেতে পারে আর সেটার অ্যাসিডিটি বেড়ে যেতে পারে। বিভিন্ন ফরেস্ট এরিয়ায় ইউরোপে নষ্ট হয়েছে এই অ্যাসিড রেনের মারফতে। তো এই অ্যাসিড রেন নিয়েও একটা শর্ট নোট চলে আসতে পারে, তো এটা একটু সবাই বুঝে নিও, বুঝে লেখার চেষ্টা করো। ঠিক আছে, আচ্ছা এবার আমি এই নেক্সট দিন এই যে রিয়াকশান অফ ভেরিয়াস মেটালস উইথ ওয়াটারটা কন্টিনিউ করাবো। আমি একটু একটু করে পড়াচ্ছি, কারণ এগুলো লাইন বাই লাইন না বোঝালে তোমরা বুঝতে পারবে না। ঠিক আছে, তো আজকের মতন এতটুকুই রাখলাম। যদি ভিডিওটা বুঝে থাকো তাহলে একটা লাইক করো, আর যারা এর আগে কোনো ভিডিওগুলো দেখোনি এই চ্যাপ্টারের দেখবে আমার প্লেলিস্ট করা রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে পরপর। ঠিক আছে, তো বন্ধুদের সাথেও শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমি একটু রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, কারণ আজকে এই ভিডিওগুলো তোমাদের জন্যই করা। তোমরা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করো, আমার পাশে না থাকো, তাহলে কিন্তু আমি এই ভিডিওগুলো বানানোর মোটিভেশনটা পাবো না। আশা করি তোমরা সেটা বুঝবে আর আমার পাশে থাকবে। তো আজকের মতন এতটুকুই রাখলাম। ঠিক আছে, তোমাদের কোনো ডাউট হলে কমেন্টে জিজ্ঞাসা করো, আর পরের দিন আবার নতুন মানে এটা কন্টিনিউ করব। তো সবাই ভালো থেকো, টাটা।